আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন LG 24 ইঞ্চি নন স্মার্ট এলইডি মাদারবোর্ড। এটা হচ্ছে অবশ্যই ডেট খারাপ একটা মাদারবোর্ড। তো আমি চাইনিজ মাদারবোর্ড লাগাবো, খুব সহজে আমি কিভাবে সেট করি আপনারা দেখে নিতে পারেন। তো সেক্ষেত্রে আমার ভিডিওটা না টেনে আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে আপনাদের একটা ভালো ধারণা চলে আসবে। তো আমি এটার ইনপুট সকেটটা খুলে নিয়েছি। 19.5 ভোল্ট যে সকেট ছিল, আমি সকেটটা খুলে নিয়েছি। খুলে নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন প্যানেলের রেজুলেশন হচ্ছে 29.6, এটা হচ্ছে 1366 রেজুলেশন। আর আমি ইনভার্টার, আপনারা দেখতে পাচ্ছেন ইনভার্টার যে এলইডি ইনপুট যে ক্যাবেল, এটা হচ্ছে খুবই পাতলা হার্নেস। আর এটা আপনারা দেখতে পাচ্ছেন মাল্টি ইনভার্টার ইউনিভার্সাল, আপনারা যে কোনো পরে ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে যারা মনিটরের কাজ করে, কম্পিউটার মনিটর, তাদের জন্য খুবই ভালো এই ইনভার্টারটা। তো আপনারা প্যানেলের সাথে আমি সংযোগ অলরেডি দিয়ে দিয়েছি। এটা হচ্ছে প্যানেলে 12 ভোল্ট ইনপুট। তো আপনারা সবসময় 12 ভোল্ট ইনপুট মাদারবোর্ড থেকে সিলেক্ট করে দিতে হয়, 5 ভোল্ট এবং 3.3 ভোল্ট। আর এটা হচ্ছে 19.5 ভোল্ট ইন হওয়ার পরে আমি যে সাপ্লাইটা দরকার এই মাদারবোর্ডের জন্য 12 ভোল্ট, আমি এটা দিয়ে আমি সেট করে নিয়েছি। তো সেক্ষেত্রে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, তাহলে আপনাদের ভালো ধারণা চলে আসবে আমি কিভাবে এই কাজগুলো করেছি, এবং আপনারা নির্দ্বিধায় আপনারাও করতে পারবেন। তো আমি সেন্সার কানেকশন অলরেডি টেনে নিয়েছি, আপনারা জানেন। তো আপনারা সবসময় এই প্যানেলগুলো হচ্ছে 12 ভোল্ট। আর যদি এরকম যদি সন্দেহ থাকে, সেক্ষেত্রে আপনারা প্যানেলের নাম্বার দিয়ে বা গুগলে সার্চ করে দেখতে পারেন। তো আমি এটা 12 ভোল্ট সিলেক্ট করে দিয়েছি। আর এই ইনভার্টারটা আপনারা চাইলেই মনিটর বা ছোটোখাটো টিভিতে ব্যবহার করতে পারবেন, খুবই ভালো। কিন্তু যে এখন সচরাচর যে এলইডি যে 32 ইঞ্চের টিভি আছে, ওগুলো তো কিন্তু ব্যবহার করা প্রযোজ্য নয়, কারণ এটার শক্তি খুবই কম, অ্যাম্পায়ার খুবই কম। তো আমি যে আপনারা দেখতে পাচ্ছেন যে সেন্সর, এটা হচ্ছে ফিঙ্গার টাচ বাটন, যেহেতু আমি শুধু সেন্সর কানেকশনটা নিয়েছি এবং এলইডি কানেকশনটা নিয়েছি। খুবই সহজ। আপনার যদি অ্যানালগ মিটার থাকে বা ডিজিটাল মিটার থাকে, আপনি বার্জার মোড দিয়ে আপনি প্রত্যেকটা কানেকশন খুঁজে নিতে পারেন। আর এটা হচ্ছে আপনারা যে আমার হাতে দেখতে পাচ্ছেন যে 19.5 ইন হওয়ার পরে এখানে একটা ভেরিয়েবল বলে, অনেকে ক্যাপাসিটার বলে, অনেকে টি সেট বলে। আপনি এটা ঘুরিয়ে আপনার নির্দিষ্ট পরিমাণে সাপ্লাই নিতে পারবেন। তো আজ আমি এখন এটার আমি সার্ভিসে ঢুকে, এটা যেহেতু ভিড ঠিক নাই, ভিড ঠিক করার আগে আপনারা সেটিংয়ে ঢুকে অনেক সময় ভাষা চাইনিজ থাকে বা ফার্সি থাকে বা অনেক ধরনের ভাষা থাকে, আপনারা ইংলিশ করে নেবেন। এটার সার্ভিস হচ্ছে ইনপুট 308 সার্ভিস। আর হচ্ছে আপনি এটাতে প্যানেল সেটিংয়ে গেলে আপনি বিটটা পেয়ে যাবেন। প্যানেল সেটিংয়ে যাওয়ার পরে আপনি বিটটা যে কোনো 10 পর্যন্ত আছে বা অনেকগুলোতে 15 পর্যন্ত, এরকম নির্দিষ্ট পরিমাণে স্কেল থাকে। আপনি স্কেলগুলো চেঞ্জ করার পরে আপনার ছবির ভিট চেঞ্জ হওয়ার সঙ্গে সঙ্গে ছবির কোয়ালিটি চেঞ্জ হয়ে যাবে, বা নেগেটিভ থাকে অনেক সময়, ছায়াটে থাকে। এখন এটা অবশ্যই নেগেটিভ হয়ে আছে, আমি ভিট চেঞ্জ করার সঙ্গে সঙ্গে ছবি কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আর যদি আপনারা ছবি উল্টা থাকে, সেক্ষেত্রে এটাতে মিরর অপশন আছে, মিরর অফ থাকলে অন করে দিতে হবে, অন থাকলে অফ করে দিতে হবে। আর যদি আপনি পাওয়ার অফ করে দিতে চান, সেক্ষেত্রে আপনারা অফ করে